আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু নীলুর রসগর। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেকারি স্টাইলে চুলায় কিভাবে চিকেন রোল বান তৈরি করা যায় সেই রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই বানগুলি ছোট বড় বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সুন্দর একটি লাইক এবং কমেন্ট আমাকে আগামী ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়, একটি শেয়ার আমাকে মানুষের কাছে পৌঁছে দেয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আমার আগামী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। চলুন তাহলে এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য নিয়েছি একটি বল, আর নিয়েছি আমি হাফ কাপ হালকা কুসুম গরম পানি। তার কুসুম গরম পানির অর্ধেকটা আমি বলে নিয়ে নিচ্ছি। এটি আঙ্গুলে সয়ে যায় এরকম গরম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুন পরিমাণ ইস্টকে অ্যাক্টিভ করার জন্য আমি এখন দিয়ে দিব 2 টিস্পুন পরিমাণ সুগার ইস্টকে অ্যাক্টিভ করে। এটিকে আমি এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করার পরে এটিকে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব অ্যাক্টিভ হতে। তারপর নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আগেই আমি ভেজে রেখেছি 1 কাপ পরিমাণ চিকেন কিমা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি। তারপর আমি নিচ্ছি 2 টিস্পুন পরিমাণ মেয়োনেজ। তারপর দিয়ে দিচ্ছি আমি 3 টিস্পুন পরিমাণ টমেটো সস। এগুলো দিলে হয় কি আপনার বনের ভিতরের চিকেন কিমাটা অনেকটাই জুসি থাকে। দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি 2 টিস্পুন পরিমাণ সুগার এই টেস্টটাকে অনেক বাড়িয়ে তোলে। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লেবুর রস। এগুলোকে ম্যারিনেট করে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। নিয়ে এসেছি অ্যাক্টিভ করা ইস্টগুলোকে, এর মধ্যে বাকি পানিগুলো দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 8 টিস্পুন পরিমাণ সুগার। এখন এগুলোকে আমি ম্যারিনেট করছি। চিনি গলে গিয়েছে। দিয়ে দিচ্ছি 2 টিস্পুন পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন পানির বদলে এবং গুঁড়ো দুধের বদলে। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ রেগুলার পারপাস ফ্লাওয়ার বা ময়দা। এখন এগুলোকে আমি ম্যারিনেট করে ডো তৈরি করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রেগুলার অয়েল। এগুলো দিয়েও এখন আমি ম্যারিনেট করছি। এ পর্যায়ে আসলে হাত দিয়ে এটিকে মথে নিতে হবে। চামচটা উঠিয়ে ফেলছি। এবার আমি এগুলোকে হাত দিয়ে মথে নিচ্ছি। আমার আরও 1 টেবিল স্পুন পরিমাণ ময়দা লেগেছে এটিকে মথার জন্য। ভালোভাবে মথে এটিকে সফট করে নিচ্ছি। দেখুন এরকম সফট হবে মথার পরে। তারপর আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এর ভিতরে আমি একটি ট্রে তৈরি করে নিচ্ছি, যেটিতে আমি বেক করব। ফয়েল পেপার দিয়ে কভার করেছি। ফয়েল পেপারের উপরে দিয়ে দিচ্ছি আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। তারপর আধা ঘন্টা পরে ডোটাকে নিয়ে এসেছি। এবার আমি হালকা মথে নিব, খুব বেশি মথে নিতে হবে না। তারপর আমি এটিকে ভাগ করে নিচ্ছি। মাঝের দুইটা খুবই বড় হয়েছে, তাই আমি এটাকে সমানভাবে করার জন্য আরও একটি বান তৈরি করেছি। গোল করে আমি এটাকে এখন রুটি তৈরি করে নিব। আর আমার এই রোল বানের রুটিটি গোল হবে না, একটু লম্বা শেপটের হবে। আর আপনাদেরকে আমি বেলে সেটি দেখিয়ে দিচ্ছি কীরকম লম্বা হবে। একটু লম্বা হবে, 4 কোণা শেপটের হবে। এই লম্বা শেপটের রুটিটির 3 ভাগের 1 অংশকে আমি একটি পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, যে কোনো কাটার দিয়েই কাটতে পারেন। এরকম লম্বা লম্বা চিকন করে কেটে নিচ্ছি। তারপর বাকি যে 2 অংশ আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন কিমাগুলো। এইভাবে দিয়ে দিচ্ছি লম্বা করে লাইন করে। এরপরে
রুটিটাকে আমি একটু টেনে 4 কোণা শেপ করে নিচ্ছি। তারপরে এভাবে গোল করে আমি রোল তৈরি করে নিচ্ছি এভাবে। তারপরে কাটা অংশটাকে উপর দিয়ে এনে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হচ্ছে। এটা এখনের থেকেও যখন আমি বেক করব তখন দেখতে আরও অনেক ভালো লাগবে। এভাবে একটার উপর দিয়ে এনে এনে নিচে দিয়ে লাগিয়ে দিচ্ছি। আমার লাগানো হয়ে গিয়েছে। এবার আমি বনটিকে যেই ট্রেটি তৈরি করেছি তার উপর রেখে দিচ্ছি। সবগুলো হয়ে গিয়েছে আমার। এবার আমি এগুলোর উপরে ডিমের একটা প্রলেপ দিব। একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে আমি 1 টিস্পুন পরিমাণ টমেটো সস দিয়ে মিক্স করে ব্রাশ করে দিচ্ছি উপর দিয়ে। এতে হয় কি, বেক করার পরে উপরের কালারটা একেবারে বেকারিতে যেরকম কালার আসে সেরকম আসবে। তারপর দিয়ে দিচ্ছি সাদা তিল উপর দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে, দেখতে যেন ভালো দেখা যায়, অ্যাট্রাকটিভ লাগে সেই কারণে। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি আগের থেকে একটা পাতিলকে 10 মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এর ভিতর একটা স্ট্যান্ড দিয়ে ট্রেটাকে তার ভিতর বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম আধা ঘন্টার জন্য। এই ফ্লেমে আমি আধা ঘন্টা পরে উল্টিয়ে দেখুন আমার বনটা কি সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলেছি। নামিয়ে এটাকে আমি গরম গরম অবস্থায় একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এটাকে আমি নামিয়ে এনেছি। দেখুন এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়ামি হয়েছে। এই বনটা বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। আপনারা এটা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, চায়ের সাথে খেতে পারেন, অতিথি আসলে আপ্যায়ন করতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে আর এগুলোকে বাইরের থেকে কিনে এনে খেতে হবে না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এরকম অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।